হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আপনাদেরকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব চমৎকার হবে, কারণ এই সমস্যাটিতে সবাই ভুগছেন এবং কি আমিও ভুগছি একটা সময়। তো অনেক যাচাই বাছাই করার পর আমি এই সমস্যাটি সমাধান করেছি বা সমস্যার সমাধানটি আমি বের করেছি। তো সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো, কারণ এই সমস্যাটা আপনাদের সবারই হয়, প্রায় ম্যাক্সিমাম লোকেরই হয়। এই টাচ ফোনে আমাদের এই সমস্যাটা, সেটা হচ্ছে কেউ যদি আপনার ফোনে ফোন দেয়, অনেক সময় দেখা যায় কোনো টোন বাজে না বা ভাইব্রেশনের যে কাঁপুনিটি আছে সেটাও বাজে না। আমি কিন্তু খুব সহজ ভাষায় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। মানে আমার কথা যদি না বোঝেন তাহলে কিন্তু কিন্তু আমার ব্যর্থতা না, এটা আপনার ব্যর্থতা। কারণ আমি খুব সহজ বাংলা ভাষায় আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব আর দেখানোরও চেষ্টা করব। আমার ভাষা কিন্তু আমি সেভাবে কথা বলছি না, আপনারা সবাই বুঝবেন। তো যে সমস্যাটা হচ্ছে, ফোন দিলে কোনো টোন বাজে না বা ফোনের স্ক্রিনেও দেখায় না যে কে ফোন দিছে, বা ফোন দেওয়ার যে একটা যে লোগোটি থাকে ওই লোগোটিও কিন্তু ফোনের স্ক্রিনে ভাসে না। অনেক সময় হয়তো আপনাদের এই সমস্যাটি হয়, আবার কারো নাও হতে পারে। তো সেই সমস্যাটি আপনাদেরকে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সমাধান করবেন। তো সেটি নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি আমার অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে চলে আসবেন। ধরেন আপনাদেরকে আমি সাপোজ একটু বোঝাই। আমি যদি এইভাবে যদি আমি কোনো একটি নাম্বারে ফোন দেই, দেখাচ্ছি আমি আপনাদেরকে। এইরকম একটি ইন্টারফেস এখানে শো করে। তো সেটি কিন্তু এখানে শো করে না এবং কি কোনো আওয়াজও হয় না। তো সেক্ষেত্রে আমরা কি করব, এইভাবে যদি আমরা ফোনটাকে আমরা টেনে দেখি তখন দেখা যায় কি এখানে কেউ ফোন দিছে আমাকে। যেমন ধরেন আমি এখন যে অ্যাপটি ব্যবহার করছি এই অ্যাপটির লোগো কিন্তু এখানে ভেসে উঠছে। দেখেন যে এই লোগোটি কিন্তু এখানে ভেসে উঠছে। তো ওই রকমভাবে যদি কেউ ফোন দেয় তাহলে আমাদেরকে এটা এইভাবে টেনে আমরা দেখতে পারি, কিন্তু এছাড়া দেখার কিন্তু কোনো উপায় থাকে না। তো সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো চলুন আমি আপনাদেরকে দেখাই। এই সমস্যাটা সমাধান করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেটিংয়েও যেতে পারেন বা আপনার ফোনের স্ক্রিনের এরকম উপর থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা মানে এদিক থেকে আপনারা টান দিবেন, এইভাবে করে টান দিবেন, এইভাবে করে টান দিবেন, মানে উপর থেকে এইভাবে করে টান দিবেন। টান দেওয়ার পর যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের অনেকজনের ফোনের অনেক রকম সিস্টেমই থাকতে পারে। কারো এদিকে থাকতে পারে, কারো এদিকে থাকতে পারে, অথবা কারো এদিকে থাকতে পারে। তা আপনাদের ফোনের যে দিক থেকে এই অপশনটি আসবে আপনারা সেদিকে যাবেন। সম্পূর্ণ অপশনটা একটু খোঁজাখুঁজি করবেন। তো খোঁজার পর এরকম করে আমারটা যেহেতু এরকম সিস্টেম, আমি এদিকে টানলে আসবে একটা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ডোন্ট ডিস্টার্ব। এই ডোন্ট ডিস্টার্বটার মধ্যে আপনারা ঢুকবেন। তখন আপনারা এখানে ঢোকার আগে দেখবেন যে আপনার এই অপশনটি অন করা আছে কিনা। যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটি কিন্তু হবে। আর যদি এরকম অপশনটি অ্যালাউ করা না থাকে, অপশনটি যদি চালু করা না থাকে তাহলে কিন্তু এরকম সাদা কালার দেখা যাবে। আর যদি এটি যদি অন থাকে তাহলে কেমন দেখা যাবে আপনাদেরকে আমি দেখাই। এই যে আমি এটা অন করে দিলাম, তো দেখেন এখন এখানে একটি কালারিং চলে আসছে। তো আপনারা ভাববেন যে আপনাদের এই অপশনটি এখানে চালু করা আছে, সেই কারণে আপনাদের কেউ ফোন দিলে আপনাদের ফোনে এখানে ভাসছে না। তো যদি এটা এরকম চালু থাকে তখন আপনারা কি করবেন, এটা এইভাবে অফ করে দিবেন। দেখেন তখন আপনাদের এটা সমস্যাটার সমাধান হবে। আপনাদের পরবর্তীতে যে কোনো কেউ ফোন দেও তাহলে এটা ফোন রিংটোন বাজবে যে টোন সেভ করা আছে, বা আপনারা তখনই আপনারা
ট্রাই করে নেবেন যে ফোন দিলে আওয়াজ হয় কি না। তো এটি আপনারা করে নেবেন। আর একটি কথা বলছি যে এটি অনেক সময় আমরা অনেকের নিজেরাই করে থাকি বা অনেক সময় হাতের টাচ লেগে এরকম হয়ে থাকে। তো ওটিতে কিন্তু একটু ওই অপশনটি কিন্তু অন করে রাখলে একটি সুবিধা আছে কি, ধরেন আপনি কোনো একটা ভিডিও দেখছেন বা কোনো একটি ভিডিওর কাজ করছেন বা কোনো মানে যে কোনো হোক, ফ্রি ফায়ার খেলছেন বা কোনো গেম খেলছেন, তখন আপনি যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন সেই ইউটিউবে ভিডিওগুলো দেখার সময় যে আপনি ভিডিও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো ওই চ্যানেলগুলোতে যে কোনো সময় যে ভিডিও আপলোড করে এর সামনে এইভাবে চলে আসবে। তো অনেক সময় বিরক্ত হন আপনারা আর কি। তো ওই জন্য আর কি ওই অপশানটি অন করে রাখলে তাহলে আর কোনো মেসেজও আসবে না, মেসেজ আপনার স্ক্রিনে শো করবে না। আবার যদি কেউ ভিডিও আপলোড করে সেটাও আপনাদের এখানে কোনো শো করবে না। মানে এক কথায় আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না আপনি ওই অপশনটি চালু করে রাখলে। ওখানে লেখাই আছে ডোন্ট ডিস্টার্ব, মানে আপনাকে যদি কেউ ফোনও দেয় তারপরেও ফোনের স্ক্রিনে দেখাবে না, আসবে অটোমেটিকলি ওখান থেকে ক্যান্সেল হয়ে যাবে আর কি। আশা করি বুঝতে পারছেন আপনারা। তো আপনারা যদি ওইরকমভাবে রাখতে চান সেটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনারা এখানে এসে এই ডোন্ট ডিস্টার্ব যে অপশনটি আছে এটি অ্যালাউ করে রাখবেন, তাহলে আপনাদেরকে কেউ ফোন দিলে আপনাদের ফোনের স্ক্রিনে কোনো ধরনের সমস্যা আসবে না। আপনাদের মন মতো আপনারা গেম খেলবেন বা ফোন দিবেন বা ভিডিও দেখবেন বা ভিডিও এডিট করবেন বা ফটো এডিট করবেন, কোনো ডিস্টার্ব হবে না। আর যদি ভাবেন যে না আমার ফোন আসলে তো একটু আমার আর্জেন্ট ফোন আসবে, আমি ওটাকে আমার অফ করে রাখতে হবে, যে আমার যদি কেউ আর্জেন্ট কেউ ফোন দেয় তাহলে তো আমার সমস্যা হবে, আমি ফোন দেখতে পারবো না কারণ আমার টোন বাজবে না। তো সেই ক্ষেত্রে তখন আপনারা কি করবেন, এটাকে আপনারা এইভাবে অফ করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা। আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয় অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে বা সমস্যাটা আপনাদের সমাধান হচ্ছে না তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওর অপেক্ষায় অবশ্যই আপনারা থাকবেন। ধন্যবাদ সবাইকে।